Hello guys, welcome back to my channel debarghasvlogs. So guys, দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আবার সে খাওয়া দাওয়ার পর্ব। এই দেখুন আজকে ঠুঙাই নিয়ে খাচ্ছে। এর আগে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কীভাবে প্লাস্টিক চেটে চেটে খায়। আজকে দেখুন ঠোঙা নিয়েই বসে পড়েছে। ঠোঙার মধ্যে বোঁদে আছে, টুকটুক করে তুলছে আর খাচ্ছে। আজকে সাজা গোজার মুড নেই, আজকে শুধু খাওয়ার মুড। দুলে দুলে খাচ্ছে। কতদিন মিষ্টি খাইনি। ওই দেখুন প্রায় দিনই মিষ্টি খায়, কিন্তু আর বলে কতদিন মিষ্টি খাইনি। চোখখানা দেখুন, ওই দেখুন পড়ে গেছে। লোভ দিচ্ছ কেন তোমরা? লোভ দিচ্ছি বলে বুঝতে পারছেন বন্ধুরা। না অনেক একটু খাও। ওই দেখুন এখন আমাকে খাওয়াতে চাইছে। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকুন, ভিডিওটাকে স্কিপ করবেন না একদম। হ্যাঁ, ভিডিওটা পুরো দেখুন আর আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা। ওই দেখুন আপনাদের দিচ্ছে, আপনারা খান। ঠিক আছে, দেখুন বসে বসে আছে, আমাকে কিন্তু দিচ্ছে না, তখন দেবে বললো না। যাক, তবু আমাকে খাইয়ে দিল। আর চাইবে না। একটুখানি দিয়ে হয়ে গেল। দেখুন বন্ধুরা কি অবস্থা করেছে। একবার দিতে নেই শত্রু হয়ে যাবে, আর একবার নিয়ে শেষ করো। এবার ভাগো এখান থেকে। দেখুন কাণ্ড, আচ্ছা 2-4টে করে দিল, আর কিন্তু দিচ্ছে না। কি তোকে কয়বার দিয়েছি? 3বার। গুনতে পারিস? তো খাওয়ার একটা ভাগ্য চাই, বুঝেছেন? লজ্জা লাগছে খেতে। তাই বাবা, দেখ কিভাবে দেওয়া, চেয়েই যাচ্ছে কতবার করে। আমার শেষে যাবে না। একটু দাও, আমার মুখটা বেঁকে যাবে। বেকায়দা বসছো কি হবে? তুমি তো বলছো। না, এবার তুমিই খাও। তাই না বলুন বন্ধুরা, ওই খাওয়া হজম হবে না। ঠিক আছে, তাহলে ওই খেতে থাক। দেখুন বন্ধুরা আমাকে কতটুকু দিল, তবু পেয়েছি 2-1বার। যা দিয়েছে না দেওয়ার মতো, 2-4টে করে দানা দিয়েছে। ওই দেখুন নিজেই খেয়ে যাচ্ছে ঠোঙাই করে। বেশি নেই। ওই দেখুন আবার বলছে নেই, এতক্ষণ খেয়েও বলছে নেই। দেখুন অবস্থা। না তুমিই খাও। না না না, লজ্জা পাচ্ছে। ওই দেখুন ক্যামেরার পিছনে কাজ করছি, আবার খাওয়াতে আসছে। আর দেবো না তা বলে ভাগ। শেষ। তো বন্ধুরা চেয়েই যাচ্ছে দুপাশ থেকে। আরও খাবে? খাওয়া না, শেষ হয়নি। ওই দেখুন এখনো কতটা আছে, শেষ হয়নি। তাহলে বুঝতে পারছেন কি অবস্থা। এখন দুলে দুলে খাচ্ছে। বাবা, খাবার পর্ব শেষ হবে কখন? অল্পতে স্বাদ মেটে না, এসবের ভাগ হবে না। ওরে বাবা, এটা আমার ফেভারিট মিষ্টি, ওজন কাউকে দেবো না। আচ্ছা শেষ। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে নিয়েই নোটিফিকেশান অল অর্থাৎ বেল আইকনটা ক্লিক করে দেবেন, করে দিয়ে নোটিফিকেশান অল হয়ে যাবে। ঠিক আছে, তারপরে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর হ্যাঁ, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন। ঠিক আছে,
তাহলে আজকের মতো টাটা। হুম।